হ্যালো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই দেখো গোবিন্দভোগ চালের গরম গরম খিচুড়ি। তো এর মধ্যে আছে আলু, ফুলকপি, কুমড়ো, কড়াইশুঁটি দিয়ে গরম গরম খিচুড়ি, আর লাস্টে নামাবার সময় ঘি, গরম মশলা, ধনেপাতা। আর এখানে আছে দেখো পোস্ত দিয়ে পটল ভাজা, পোস্ত দিয়ে বেগুন ভাজা, আর পাঁপড়টা আনতে ভুলে গেলাম, রান্নাঘরে আছে। তো আজকে রাতের মেনুটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো এটা ছোট মেয়ে খাবে, ওকে দিলাম। আর বলতে পারে